এগনি সেল হবে। এগনির 0 পর, বাজি টাজি এখনো হয়নি, তবে ওরা বাজি করে নিতে হবে। খুব ভালো কবুতর, আর মা বাপ খুব ভালো। খুব ভালো কবুতর, খালি উড়াতে হবে। দুটিরই ঠোঁট সাদা, দুটিরই চোখ সাদা। আমি সেফটিবেন মারি রাখছি। সেফটিবেন না মারি রাখলে কবুতর কন্ট্রোল করা যাবে না। এখানে এক জোড়া আছে, এর বাপ মায়ের উড়াবাজি ভালো, এগনি সেল দিয়ে দেবো। এগনি হলো ওই ন্যাশ সাদা। হ্যাঁ, ন্যাশ সাদা দুই কালার হয়েছে, তো এর বংশ ভালো। যদি হয় তাহলে সেল দিয়ে দেবো এগনি। হ্যাঁ, এর মা বাপের বাজি ভালো, ন্যাশ সাদা অগ্নি। এবার এগনি সেল হয়ে গেছে, এগনি ওরা লি যাবি। হ্যাঁ, ওখানে দিছি হলো আপনার ওই থাকে ঢাকাত ওই ভাই। এই যে এক জোড়া সাদা, এই কবুতরকে একদিন উড়াইনি, মাদিরার বাজি হয়ে গেছে। মাদিরার বাজি ফিটে গেছে, একদিন উড়াইনি। এখন উড়াইলে একদিন তর্ক লিতে হবে। মোটামুটি কয় পর করে হয়েছে? মোটামুটি 1 1 2 3 4 5 6 পর হয়ে গেছে। দুটি খুব সুন্দর কবুতর, এই কবুতর দুটি সেল করে দেবো। মানে সাদা আমার 2 জোড়া রানিং হয়ে গেছে। এমনি তো দেখার দরকার নাই, যেহেতু সেল হবে না দেখার লাভ নাই। জাগের বাচ্চা সেল যদি 60 ফুট লেয় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই। এটি নর হবে। মতন এই পাশে কবুতর তো নাই ভাই। কবুতর মোটামুটি এক জোড়া, হ্যাঁ প্রচুর দম দিবি। এখানে হলো আপনার সবুজ, সেই দম দেওয়া দিবে এখানে, সেই কালারের কবুতর। কবুতর কিনে অরিজিনাল। সবুজ এখানকার কিনি ভালো কবুতর। কবুতর কিনে রাখেছি। যদি মানে পাখরা আমার এক জোড়া ওরকম পাখরা, আর এক জোড়া এই পাখরা, আমি সেরকম হলে এই কবুতর কিনে আমি সেল করে দিব। তবে নটটার বাজি আছে ভালো, মাদিরের অত ভালো বাজি নাই। মানে এমনি উড়ানি নাই, রাখবো বলি কবুতর কিনে আমি সংগ্রহ করছিলাম, কিন্তু কবুতর কিনে আমি রাখবো না ভবিষ্যতে। 2 জোড়া পাখরা হয়ে গেছে, তো আমি 1 জোড়া রাখবো। পাখরা বেশি হয়েছে এই কারণে সেল। হ্যাঁ, এই কারণে এই কবুতর জোড়া রাখবো না। ঠিক আছে, দুইটারই টোপ আছে? হ্যাঁ, দুইটারই টোপ মোজা সবই আছে। পায়খানা আছে। এখানে হলো সবুজ আছে। হ্যাঁ, সবুজের বাচ্চা। বিক্রি হবে। অনেক বড় বড় লোম। ইনি তো অ্যাডাল, এরা কি দেখাবো না, এরিরে বাচ্চা ওই জন্যই। দেখানো কিছু নাই, সেল করার, সেল তো হবেই। এই বিস্কুট কালার এগুলি সেল দেওয়া দেবো। সুন্দর বাচ্চা। আপাতত এই
হ্যাঁ গায়ের উপর পড়বে। এগুলো হলো রানিং। বাচ্চা বিক্রি হবে নাকি? হ্যাঁ, এই হইলো আমার কবুতর ভাই, শখ করে কবুতর আমি পালি। এই হচ্ছে আপনার শখের কবুতরের খামার, হ্যাঁ তাই না? হ্যাঁ, নিচে ইয়া সুন্দর লাগবে। এই আমার শখের কবুতর ভাই, শখ করে আমি পালি এখন ধরেন